সর্বোচ্চ ডিসকাউন্টে ব্র্যান্ড বাজার থেকে গ্রি ব্র্যান্ডের এসি কিনুন। আপনারা দুইটা এসি নিতে পারবেন, ইনভার্টার এবং নন ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। ইনভার্টার এসির ক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পাবেন। এখানে 10 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, 1 ইয়ার স্পেয়ার পার্টস, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন এরকম একটা। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন ফ্রি পাবেন, সাথে 10 ফিট কপার পাইপ ফ্রি পাবেন। আমরা দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনার বাসায় এসি গুলা ইনস্টলেশন করে দিব। নন ইনভার্টার এসির ক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এখানে 5 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 ইয়ার স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোম্পানির হটলাইন নাম্বার দেওয়া থাকবে। ঘরে বসে কিন্তু ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। আপডেট প্রাইস জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে ফোন দিতে পারেন। আপনারা ইনভার্টার কিনবেন না নন ইনভার্টার কিনবেন, এই কোশ্চেনটা কিন্তু অনেক কাস্টমার থাকে যে ভাই আমি ইনভার্টার কিনবো না নন ইনভার্টার কিনবো। অবশ্যই দুইটা বিষয় আলাদা। যদি আপনার বেশি ইউজ হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি ইনভার্টার এসি কিনবেন। আর যদি মনে করেন অল্প ইউজার, আমি যখন রুমটা ঠান্ডা হবে এসিটা অফ করে দিব, খুব শর্ট টাইম আপনি এসি ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নন ইনভার্টার এসি কিনতে পারেন। ইনভার্টার এসিতে এক্সট্রা কি কি ফ্যাসিলিটিস আপনারা পাবেন? সর্বপ্রথম হলো আপনার সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী হবে, 60% পর্যন্ত কিন্তু এনার্জি সেভিং পাবেন ইনভার্টার এসিতে, যার ফলে বিদ্যুৎ বিল কম আসবে। ইনভার্টার এসিতে গ্যারান্টিটা বেশি পাচ্ছেন, অর্থাৎ 10 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পাচ্ছেন, 1 বছর পার্টস, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। ডিসপ্লে করা আছে এক্সপিউবি মডেলটা, এটা গ্লোসি ফিনিশিং হবে, 2024 সালের সবচেয়ে আপডেট মডেল, একদম শেষের মডেল। কুল প্লাজমা প্লাস প্রযুক্তি দেওয়া আছে ইনভার্টারের ক্ষেত্রে, যার ফলে দ্রুত সময় আপনার রুমটা ঠান্ডা হবে, ব্যাকটেরিয়া দূর করে ফ্রেশ এয়ারটা দিবে। ওয়াইফাই ইনভার্টার, যার ফলে আপনার মোবাইল ফোন থেকে এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। এক্সপিউবি মডেলের সুবিধা হলো এই এসিটার ফিল্টারটা হলো উপরে, আপনারা চাইলে ইজিলি কিন্তু নিজেরা পরিষ্কার করতে পারবেন। খুবই ইউনিক একটা রিমোট, ডিজাইনটা খুবই সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে। এখানে গ্রি লেখা আছে, অনেকগুলো অপশন দেওয়া আছে বাটনে। নন ইনভার্টার এসি রিমোটটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা রিমোট, এখানে গ্রি লেখা আছে, ইউনিক একটা ডিজাইন। ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা এসিতে কিন্তু 100% গোল্ডফিংস কপার কন্ডেন্সার দিয়ে তৈরি করা, যার ফলে আপনার সবচেয়ে বেশি লংজিভিটি পাবেন গ্রি এসিতে। এক্সপিউবি মডেলে কিন্তু পাবেন 100% গোল্ডফিংস কপার কন্ডেন্সার, এবং আপনার এই এসিটা কিন্তু সিরামিক কোটেড করা ইনডোর ইউনিটটা, যার ফলে আপনার ময়লা হবে না। এখন যে কালারটা আপনারা পাচ্ছেন সেম কালারটা কিন্তু আপনার 20 বছরের কিছু হবে না। নন ইনভার্টার এসিতে কিন্তু সেমই হবে। 18 সিএম মডেলও কিন্তু আপনার সেম একদম গ্লোসি ফিনিশিং হবে, সিরামিক কোটেড করা, যার ফলে কিন্তু আপনার ময়লা হবে না ইনডোরে। তাই আপনারা এখন রাইট নাও যে কালারটা পাচ্ছেন এটা তো কিন্তু 20 বছরের, এই কালারটা এরকমই থাকবে, অর্থাৎ ডিস কালার হবে না। নন ইনভার্টার এসিতে কিন্তু উপরে একটা ফিল্টার দেওয়া আছে, দেখেন 18 সিএম এর মডেলে কিন্তু ফিল্টার দেওয়া আছে। অনেক সময় দেখা যায় কন্ডেন্সারে যখন ইনডোর কন্ডেন্সারে যখন ময়লা হয়, ময়লা হওয়ার ফলে কিন্তু আপনার রুমটা ঠান্ডা হয় না, তখন ভাবেন যে হয়তো সার্ভিস করানো প্রয়োজন। এই উপরে যে ফিল্টারটা দেওয়া আছে, মাঝে মাঝে আপনারা যদি এই ফিল্টারটা যদি পরিষ্কার করেন তাহলে আপনাকে আর খুব শর্ট টাইমে সার্ভিস করতে হবে না এসি। আপনারা যদি চান শপে এসে দেখে প্রোডাক্টগুলো কিনতে, অবশ্যই আমাদের শপে এসে দেখে কিনতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি ধানমন্ডি, একদম ঠিক সিটি কলেজের উত্তর পাশে, মেইন রোডের সাথে ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মল, রোড 3, হাউস 3, শপ নাম্বার 2930। আপনারা যদি চান যে ঘরে বসে অর্ডার করার জন্য, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, সরাসরি আপনি কিন্তু ভিডিও কল দিয়েও কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে যদি নিতে চান অবশ্যই আমরা আপনার প্রোডাক্টটা কুরিয়ার করে পাঠিয়ে দিব। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবে। আমাদের এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, তাই আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন www.brandbazarbd.com, অথবা আমাদের ফোন দিয়েও কিন্তু আপডেট প্রাইসটা জানতে পারবেন।